সো এগুলো কিন্তু সামারের জন্য খুব ভালো হবে। যেমন দেখেন এখানে কিন্তু ব্রিদেবল, দেখতেই পাচ্ছেন আমার আঙ্গুলটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে, এখানে নেটিং করা। সো সামারের জন্য আপনারা এগুলা একেবারে নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে রক, এই কালারটার নাম 350, এগুলো 5000 টাকা পড়বে। এগুলো কিন্তু আবার অনেক কোয়ালিটি হয়, লো কোয়ালিটি গুলো কিন্তু মানুষ সেম প্রাইসে বা আরো বেশি দামে সেল করে থাকে। আপনারা ইরামবিটিতে ভরসা করেন, কারণ আপনারা জানেন যে আমরা ওইভাবে সততার সাথে কাজ করে থাকি, ঠিক আছে। এটাও কিন্তু সেম ব্রিদেবল, এই যে আমার হাত দেখা যাচ্ছে। এই কালারটার নাম হচ্ছে সালফার। আউটফিটের সাথে খুব সুন্দর মানে এটা পরলে। এন্ড এগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 46 পর্যন্ত। আমাদের 350 কিন্তু 13টার উপর কালার আছে, বাট আমি সব দেখাবো না, আমরা যেগুলো রিস্টক হয়েছে সেগুলো দেখাবো। এটা আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে স্ট্যাটিক ব্ল্যাক, এই কালারটার নাম। অন্ধকারে যখন ছবি তুলবেন তখন এটা ফ্ল্যাশে রিফ্লেক্ট করবে। এটা হচ্ছে গ্রানাইট, এই কালারটার নাম। কালারটা খুবই সুন্দর, এটা রিস্টক করা হয়েছে আমাদের। এটা হচ্ছে ক্রিম কালার, কালারটার নাম ক্রিম, বাট এটা ফুল হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট লাভার তাদের জন্য খুব ভালো হবে প্রোডাক্টটা। নেক্সট এটা হচ্ছে সল্ট, আমাদের মোস্ট সেলিং একটি প্রোডাক্ট, খুবই ইউনিক কালার। এটা হচ্ছে কোর ব্ল্যাক হোয়াইট। এই প্রোডাক্টটা গতবার আসার সাথে সাথে একেবারে শেষ হয়ে গিয়েছিল, সো সাইজ দিতে পারেন অনেককে, তো এবার কিন্তু পেয়ে যাবেন। অ্যান্ড স্টক ভালো পরিমাণে এসেছে, তাড়াতাড়ি গ্র্যাব করে নেবেন। অ্যান্ড দ্য মোস্ট সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে কার্বন বেলুগা, যেটার কথা না বললেই না। এগুলো খুবই কমফোর্টেবল প্রোডাক্টগুলো, পুরোপুরি ফ্যাব্রিকের উপর। অ্যান্ড যারা ওভার সাইজ পা তারাও খুবই কমফোর্টেবলি পড়তে পারেন, কারণ এটা পাঞ্জাটাও কিন্তু অনেক মোটা হয়ে থাকে, ঠিক আছে। সাইজ কিন্তু 46 পর্যন্ত পেয়ে যাবেন।